গোপালগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে কম্পিউটার অপারেশন কোর্সে অক্টোবর থেকে ডিসেম্বর 2025 সেশনের নিয়মিত ব্যাচে 1 মাস পূর্ণ হওয়ায় আজ জব আমরা শেষ করছি মাইক্রোসফট ওয়ার্ড। তো ওয়ার্ডের শেষে আমরা একটা জব অনের পর আজকে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষার প্রস্তুতি নিয়েছি এবং ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে। আপনারা দেখতেছেন যে টাইপিংয়ে সবাই কাজ করতেছে, ইংলিশ এবং বাংলা দুটো টাইপিং, এবং টাইমার দেওয়া আছে, নির্ধারিত টাইমের মধ্যে শেষ করতে হবে। জব অন মাইক্রোসফট ওয়ার্ড, সিভি, টেবিল ডিজাইন, আনুষঙ্গিক শেপ ডিজাইন। তো আজকে প্রস্তুতি কিরকম প্র্যাকটিক্যাল পরীক্ষার? প্রস্তুতি নিয়ে আসছি মোটামুটি ভালোই। কি করতেছো এখন? বাংলা টাইপিং করতেছি। ও ঠিক আছে। পরীক্ষার প্রস্তুতি কিরকম আছে? কি করতেছো? টাইপিং করতেছি। হ্যাঁ, আজকে কি পরীক্ষা ছিল? और प्रैक्टिकल। আজকে কি পরীক্ষা ছিল? কেমন হচ্ছে পরীক্ষা? হ্যাঁ, প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যা যা আসছে?